হ্যালো বন্ধুরা, টেক বন্ধুতে আপনাদের স্বাগত জানাই। আমি আপনাদের সঙ্গে আজিবুল। আজকে আমি আপনাদের বলবো যে আপনার নিজের নাম দিয়ে মোবাইলের রিংটোন কিভাবে বানাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মোবাইলের যে কোনো ব্রাউজারে একটা যেতে হবে। তো আমি আমার ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চের এখানে লিখবেন, FDMR লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম পেজ আসবে। এই যে ফার্স্ট যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখানে আপনার যে নামটা দিয়ে আপনার মোবাইলের রিংটোন বানাবেন সেই নামটা এখানে লিখে দেবেন। তো আমি একটা নাম লিখে আপনাদের দেখাচ্ছি। তো আমি বিপুল নাম দিয়ে বানাচ্ছি। তো এখন এখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে দেখো হিন্দি আছে, ইংলিশ আছে, মানে কি আপনার রিংটোনটা হিন্দিতে বলবে না ইংলিশে বলবে। তো আপনার নামটা, তো আমি এটাকে হিন্দি করে নিলাম, যে হিন্দি। দেখো এটা ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপরে আপনারা এখান থেকে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এরকম আপনাদের সামনে একটা অপশন আসবে ডাউনলোড। তো ডাউনলোডে ক্লিক করবেন। Bipul, please pick up the phone. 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 তো দেখেন আমি আমার নাম দিয়ে আমার রিংটোনটা বানিয়ে নিলাম। তো আপনারাও এইভাবে আপনার নামটা, যে নাম দিয়ে আপনার বানাবেন সেই নামটা দিয়ে এইভাবে রিংটোনটা বানিয়ে নেবেন। তারপরে এটা তো বানা হয়ে গেল। তো এখন কি করবেন, এই থ্রি ডটে ক্লিক করার পরে এটাকে ডাউনলোড করে নেবেন। তো আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো আপনারাও এইভাবে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।